আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনারা যারা ৩১,০০০ টাকার মধ্যে একটি কম্পিউটার বের করতে যাচ্ছেন, ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওতে আমরা কোয়ালিটিফুল কম্পোনেন্ট নিয়ে আলোচনা করেছি। ৩১,০০০ টাকার মধ্যে আপনি কোন পিসিটি নিলে আপনার জন্য ভালো হবে সেটি বর্ণনা করা হয়েছে। যারা মোটামুটি মানের গেমিং যেমন পাবজি, ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম করতে চান, তাছাড়া নতুন ফ্রিল্যান্সার, তাদের জন্য আদর্শ হবে বলে মনে করি। তো চলুন মূল পিসিবিলিটি দেখে আসি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ধন্যবাদ। ৩১,০০০ পিসিবি ডান প্রসেসর ব্যবহার করেছে ইন্টেল কোর i5 10 জেনারেশন, যার মডেল নাম্বার 10400। প্রসেসরটি ক্লক স্পিড পাবেন 2.9 GHz আপ টু 4.3 GHz পর্যন্ত। সাথে থাকছে 6টি কোর 12টি থ্রেড এবং 12 MB স্মার্ট ক্যাশ পেয়ে যাবেন। সাথে গ্রাফিক্সে থাকছে ইন্টেল UHD 630। আশা করি প্রসেসরটি আপনাদের পছন্দ হবে। গেমিং ও এডিটিং এর জন্য প্রসেসরটি দারুণ হবে বলে মনে করি। কিছুদিন আগে প্রসেসরটির দাম একটু কম ছিল, এখন ডলারের দাম বাড়াতে প্রসেসরটির দাম 15,000 টাকার মধ্যে পেয়ে যাবেন। সাথে তো 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেনই। বিল্ডে আমরা মাদারবোর্ডে ব্যবহার করেছি MSI V560M-A Pro, যেটি 10 জেনারেশন ও 11 জেনারেশন ওয়েব প্রসেসর সাপোর্ট করবে। আপনারা i3 10 জেনারেশন, i5 10 জেনারেশন বা 11 জেনারেশন ব্যবহার করতে পারবেন। তাছাড়া সিলিকন প্রসেসর ও পেন্টিয়াম গোল্ডও সাপোর্ট করবে। বাজেটের মধ্যে অনেক দারুণ এক মাদারবোর্ড হবে বলে মনে করি। মাদারবোর্ডটির প্রাইস 9,000 টাকা অনলি, সাথে 3 বছর ওয়ারেন্টি পাচ্ছেনই। পরবর্তীতে আমরা র্যাম হিসেবে ব্যবহার করেছি PNL Exceler 8GB DDR4 32 MHz একটি র্যাম। বাজেটের মধ্যে অনেক দারুণ একটি র্যাম বলে মনে করি। কিছুদিন আগে কোর্সিয়া র্যাম পাওয়া যেত একই দামে, কিন্তু এখন কোর্সিয়া র্যামেরগুলো 3700-3800 টাকা হয়ে গেছে। কিন্তু PNL Exceler 8 এটির র্যামের দাম 3,000 টাকায় আছে এখনও। র্যামটির সাথে আপনারা লাইফ টাইম ওয়ারেন্টি তো পাচ্ছেনই। পরবর্তীতে আমরা স্টোরেজের জন্য ব্যবহার করেছি কিংসম্যান KM600 128GB M.2 NVMe। আপনারা M.2 NVMe ব্যবহার করার চেষ্টা করবেন, কেননা M.2 তুলনায় M.2 NVMe স্পিড অনেক বেশি থাকে। এটাতে আপনার রেড স্পিড পাবেন 25 Mbps ও রেড স্পিড পাবেন 28 Mbps। বাজেট অনুযায়ী অনেক ভালো একটি M.2 NVMe। আপনারা সিঙ্গেল কাটা যেগুলো সেগুলো হলো M.2 NVMe, আর যেগুলো ডাবল কাটা সেগুলো হলো M.2। আপনারা কেনার সময় ভালোভাবে দেখে নেবেন। এটির বাজার মূল্য 2500 টাকা অনলি, সাধারণত 4 বছরের অফিসিয়াল ওয়ারেন্টি পাচ্ছেনই। পরবর্তীতে কেস ও পাওয়ার সাপ্লাই ব্যবহার করেছি ভেলটপের VT-R858 মাইক্রোটিএক্স একটি ডেস্কটপ কেস ও পাওয়ার সাপ্লাই। এটির সাথে আপনারা 200 ওয়াটের একটি জেনুইন পাওয়ার সাপ্লাই পাবেন। পাওয়ার সাপ্লাইতে আপনারা 2 বছর ওয়ারেন্টি তো পাচ্ছেনই। কেসিংটিও দেখতে অনেক সুন্দর। কেসিংটিতে 3টি RGB ফ্রি দেওয়া হবে, সাথে তো টেমপ্লেট ক্রাশ রয়েছেই। তাছাড়া আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কেসিং ও পাওয়ার সাপ্লাই নিয়ে নেবেন। ভেলটপের VT-R858 এটির বাজার মূল্য 700 টাকা অনলি। বিটিতে কোনো কিবোর্ড ও মাউস রাখা হয়নি, আপনার পছন্দ অনুযায়ী যে কোনো একটি কিবোর্ড ও মাউস নিয়ে নেবেন। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। শীঘ্রই নতুন একটি পিসি ভিডিও নিয়ে হাজির হব।